কাশির চিকিৎসায় আর নয় অ্যান্টিবায়োটিক। সাধারণত জ্বর ঠান্ডা 1 থেকে 2 দিনেই সেরে যায়, এজন্য অ্যান্টিবায়োটিকের দরকার হয় না। তবে হাতের কাছে ওষুধ পাওয়া যায় বলেই কিন্তু আমরা সবাই কম বেশি চকলেটের মতো ওষুধ খাওয়া শুরু করে দিই, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের প্রয়োজনের চাইতে বেশি সময় সেবন করলে তার সংক্রমণ সরানোর বদলে আরও গুরুতর সংক্রমণ কারণ হতে পারে। প্রধানত ব্যাকটেরিয়াজনিত রোগ এবং সংক্রমণ সারাতে অ্যান্টিবায়োটিক গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। তবে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সামান্য জ্বর ঠান্ডা হলেই অ্যান্টিবায়োটিক খেতে শুরু করে দেন। সর্দি এবং কাশির চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের উপর নির্ভরতা থেকে সরে আসতে শুরু করেছেন অনেক চিকিৎসকেরাই। খুঁজছেন নতুন করে প্রাকৃতিক সমাধান। সর্দি কাশি হলে এখন আর গুনে গুনে অ্যান্টিবায়োটিক খাওয়াটা জরুরি নয়। এক্ষেত্রে সব থেকে বড় সহায়ক হতে পারে মধু। নতুন এক গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। ওই গবেষণা থেকে জানা যায় কাশির সমস্যায় ভুগেছেন তাদের চিকিৎসায় ভালো ভূমিকা রাখতে পারে মধু, যেখানে অ্যান্টিবায়োটিকও এত ভালো কাজ করে না। তবে মধু অবশ্যই পিওর বা খাঁটি হতে হবে। তবে কাশি বেশিরভাগ সময়ই 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনা আপনি ঠিক হয়ে যায়। চিকিৎসকদের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের এই পরামর্শ অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকা। কেননা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগের ফলে মানুষের শরীর ধীরে ধীরে ওষুধ প্রতিরোধ হয়ে পড়েছে, যার ফলে অনেক ধরনের ইনফেকশন সারিয়ে তোলা কঠিন হয়ে যায়। কাশি সারাতে মধু যেভাবে খাবেন, গরম পানিতে সামান্য মধু ও লেবুর রস এবং আদার রস একসাথে মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি নিয়মিত পান করুন। কাশি, কফ এবং গলা ব্যথা দূর হয়ে যাবে। কাশি, কফ, গলা ব্যথা নিরাময়ের জন্য বহুল প্রচলিত এই ঘরোয়া পানীয়টি। রোগীদের ঘরোয়া পানীয় পান করার পাশাপাশি চিকিৎসকের কাছে যাওয়ার আগে নিজে নিজে রোগ সেরে ওঠা পর্যন্ত অপেক্ষা করা ভালো বলে জানান বিশেষজ্ঞরা। মধু ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। মধু আদর্শ ওষুধ হলেও 1 বছর বয়সের নিচে শিশুদের মধু খাওয়াতে নিষেধ করেছেন বিশেষজ্ঞরা। এটা অবশ্যই মনে রাখবেন, কেননা মধুতে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে, যেটা খেলে শিশুর পেট খারাপের ঝুঁকি থাকে। যদি কাশি সেরে ওঠার পরবর্তীতে দিন দিন খারাপের দিকে যায় অথবা রোগী যদি খুব বেশি অসুস্থ বোধ করেন বা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে তাদের অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী এমন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।